আপনারা দেখতেছেন আমরা কিভাবে মৌমাছির চাক থেকে মধু সংগ্রহ করে থাকি। মধুতে মানবদেহের সর্বপ্রকার রোগের সেবা রয়েছে। আল কোরআন। নিয়মিত মধু সেবন করুন, আজীবন সুস্থ থাকুন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে দেখবেন আমরা শুরু থেকে শেষ পর্যন্ত মৌমাছির চাক থেকে কিভাবে মধু সংগ্রহ করে থাকি। এখন যে চাকটি দেখতেছেন এই চাকটি থেকেই আমরা মধু সংগ্রহ করব। দেখতেছেন যে ধুমা দেওয়া হচ্ছে, মাছিগুলো আস্তে আস্তে সরে যাচ্ছে। অনেক বড় চাক, এই চাকটি থেকেই আমরা মধু সংগ্রহ করব। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন আমরা মৌমাছির চাক থেকে কিভাবে মধু সংগ্রহ করে থাকি। দেখতেছেন চাক থেকে অনেক মাছি উড়ে চলে গিয়েছে। মাছিগুলো আবারও আসবে, কারণ আমরা একটি চাক কয়েকবার করে কেটে থাকি এবং একটি চাক থেকে হয়তো একবার মধু সংগ্রহ করার পর আরও কয়েকবার করে আমরা চাক থেকে মধু সংগ্রহ করে থাকি। দেখতেছেন মাছিগুলো সরানো হচ্ছে এবং যে উপরের যে সাদা অংশটি দেখছেন ওই সাদা অংশটি থেকেই আমরা মধু সংগ্রহ করব। আর নিচের যে অন্য রঙের যে অংশটুকু দেখা যায় চাকের চাক, সেই নিচের অংশে মৌমাছির বাচ্চা থাকে এবং চাক থাকে। উপরের যে সাদা অংশটি ওই উপরের অংশতেই মৌমাছির মধু আছে। আমরা এই মৌমাছির চাক থেকে মধু সংগ্রহ করব অনায়াসে। দেখতে থাকুন আমরা কিভাবে মৌমাছির চাক থেকে মধু সংগ্রহ করে থাকি। দেখতেছেন চাকটি কাটা হচ্ছে, কাটা শেষ হলো, মানে ওই উপরের অংশটুকুতেই মধু ছিল আর বাকি নিচের অংশটুকুতে মৌমাছির বাচ্চা এবং কি চাক আছে। আমরা যেটুকুতে মধু সেইটুকু থেকে আমরা মধু সংগ্রহ করলাম।